আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিকেলের মজাদার একটি নাস্তার রেসিপি। আর শুধুমাত্র একটি উপকরণ দিয়ে আপনারা এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন নাস্তাটি বানিয়ে নেওয়া যাক। আজকের নাস্তাটি বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু এভাবে করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি 10 মিনিটের জন্য 1 চামচ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার 10 মিনিট পর আমি আলুটাকে চিপে নিব। লক্ষ্য রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। এবার আমি আলুটাকে চিপে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া 1/2 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ ময়দা। এবার সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নিব। এর জন্য আমি ফ্রাই প্যানে ডুবো তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি গরম করে এভাবে গোল গোল করে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলোকে চুলার আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুর তৈরি নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলোকে উঠিয়ে নিয়ে সার্ভ করে নিব। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল খুব সহজভাবে মজাদার একটি নাস্তার রেসিপি। মাত্র একটি উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।